নমস্কার বন্ধুরা, আজকে আমার চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে আমি নিয়ে এসেছি এমন একটি মাছের রেসিপি যেটা অনেকেই হয়তো খান না। সেটি হচ্ছে কাইখ্যা মাছ, বা যেটাকে আমরা অনেকে বক মাছ বলেও জানি। সেই মাছটি আজকে আমি আমার মতো করে তৈরি করেছি। দেখুন আপনাদের কেমন লাগে। আপনারা এটা বাড়িতে চেষ্টা করবেন। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং বন্ধু বান্ধব সকলের সাথে চ্যানেলটিকে শেয়ার করবেন। রেসিপিটি বানাতে আমাদের লাগছে কাইখ্যা মাছ বা বক মাছ। এই মাছের মুখটা একটু ছুঁচলো হয় বলে সেটিকে কেটে আমি সুন্দর করে ধুয়ে একটু টিস্যু পেপারের উপর রেখে ড্রাই করে নিয়েছি। আর এর সাথে যা যা উপকরণ লাগে সেইগুলি দিয়ে আসুন আমরা শুরু করি আমাদের আজকের রান্না, নারকেল কাইখ্যা মাছের ঝাল। আমাদের এই মাছগুলোকে আমরা, যে কাইখ্যা মাছগুলো আছে বা বক মাছ, যেই নামেই ডাকুন, এই যে মাছগুলো সেগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে হালকাভাবে ভেজে নিয়েছি। যেহেতু এই মাছটা একটু শক্ত হয় তাই এটাকে কড়া করে ভাজার কোনো দরকার নেই। আমরা একটা কড়াই বসিয়ে তাতে তেল দেব। আমার এখানে প্রায় 350 মতো মাছ রয়েছে, তাই আমি এখানে 3 থেকে 4 টেবিল চামচ তেল নিলাম। নেওয়ার পরে তেলটা ভালো মতো গরম হলে আমরা এর মধ্যে একে একে উপকরণগুলো দিয়ে দেব। আমরা প্রথমে দেব পেঁয়াজ, যেটাকে আমি কুচি করে কেটে রেখেছিলাম। এটা খুব ছোট সাইজের 2খানা পেঁয়াজ রয়েছে। আপনারা যদি চান এর মধ্যে প্রথমে কালো জিরাও ফোড়ন দিতে পারেন, কিন্তু যেহেতু আমি পেঁয়াজ দিচ্ছি তাই কালো জিরাটা আমি দেই না। পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে, খুব লাল করে ভাজার দরকার নেই, কাঁচা ভাবটা দূর হলে পরেই আমরা এই মাছের মধ্যে দেব। যেহেতু এটা নারকেল কাইখ্যা মাছ, তাই আমি প্রথমে এক শিলের মধ্যে 1 চামচ, বড় চামচের 1 চামচ কালো সর্ষে, খানিকটা নারকেল এবং 2টো বড় সাইজের কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে রেখেছিলাম। এবার পেঁয়াজটা ভাজা হলে আমরা সেটা দিয়ে দেব। নারকেলটা দেওয়ার সঙ্গে সঙ্গে একটুখানি ফুটবে, এতে চিন্তার কোনো কারণ নেই। একটু হালকা আছে এটাকে ভাজতে হবে। ভাজা হয়ে গেলে এরপর আমরা একে একে অন্য উপকরণগুলো দিতে থাকব। আমরা এর মধ্যে দেব, আমার যেহেতু মাছ কম তাই আমি 1/2 চামচ মতো হলুদ গুঁড়ো দিলাম। দেব 1/2 চামচ নুন। ঝাঁঝে কাশি আসছে।
এটাকে প্লিজ ইগনোর করবেন। এইভাবে ভাজা ভাজা হলে আমরা এর মধ্যে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। এরপর আমরা দেব এর মধ্যে সামান্য জল। জল দেওয়ার পরে সামান্য এই নারকেল বাটা সর্ষে বাটাটাকে নুন হলুদ দিয়ে একটু কষিয়ে নিতে হবে। এটা রান্না করতে কোনো মশলার বেশি প্রয়োজন হয় না, শুধুমাত্র নুন হলুদ কাঁচা লঙ্কা নারকেল বাটা ও সর্ষে বাটা আর পেঁয়াজ কুচি। মশলাটাকে সামান্য কষিয়ে নিয়ে এরপর আমি দিয়ে দেব জল। আপনারা যে যতটা গ্রেভি পছন্দ করেন ঠিক ততটাই দেবেন। আমার আরেকটু সামান্য জল লাগবে। এবার আঁচটাকে আমি একটু বাড়িয়ে দেব। এই ঝোলটা ফুটতে শুরু করলে আমরা এবার এর মধ্যে দিয়ে দেব ভাজা মাছটা, যেই মাছটা আমি নুন হলুদ দিয়ে ভেজে রেখেছিলাম সেগুলো এক এক করে আমি এর মধ্যে দিয়ে দেব। দেবার পরে আরও কতক্ষণ এই গ্রেভিটার মধ্যে মাছটাকে আমরা একটু নাড়াচাড়া করে নেব। এই অবস্থায় যদি আপনার মনে হয় যে গ্রেভিটা ফুটতে গিয়ে একটু টেনে এসছে, তাহলে পরে আপনারা আবার সামান্য জল দিতে পারেন। কারণ মাছটা সামান্য ফুটে এর ভেতরে গ্রেভিটা ঢোকাও একটু দরকার। তৈরি হয়ে গেল আমাদের নারকেল কাইখ্যা বা বক মাছের ঝাল। এরপরে আপনারা এটা নামানোর সময় এর মধ্যে সামান্য কাঁচা তেল ছড়িয়ে দিয়ে সেটা গরম ভাতের সাথে পরিবেশন করবেন। এর উপর সামান্য কাঁচা তেল আমি ছড়িয়ে দিলাম। এবার এটা খাওয়ার জন্য একদম রেডি। মাছটা আমাদের একদম তৈরি হয়ে গেছে। এরপর আমরা পরিবেশন করার আগে এর উপরে সামান্য ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে আপনাদের নিজের পছন্দ মাফিক গার্নিশিং করে সেটাকে পরিবেশন করতে পারেন। আমি দুটো লাল কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে ধনেপাতা দিয়ে সাজিয়ে তৈরি হয়ে গেল আমাদের নারকেল কাইখ্যা মাছের ঝাল, অথবা বক মাছের ঝালও বলতে পারেন।